সাহিল স্টোর একই ছাদের তলায় নিয়ে এলো দারুণ এক সুখবর। এখানে একই ছাদের তলায় রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন, যেমন ভিভো, ওপো, স্যামসাং, আইফোন, রিয়েলমি, রেডমি, পোকো, টেকনো, নোকিয়া, লাভার মতো অন্যান্য ফোন মাত্র লামসাম ডাউন পেমেন্ট দিয়ে নতুন মোবাইল কেনার সুযোগ, তাও সহজ সরল কিস্তির মাধ্যমে। এছাড়া পাবেন পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নতুন ক্রয় করার সুবিধা এবং সার্ভিস সাপোর্টের জন্য আমরা রেখেছি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে মোবাইল সার্ভিসিং এর সুবিধা। এখানে পাবেন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে মোবাইল কেনার সুবিধা। এছাড়াও আমাদের স্টোরে এসি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, ইনভার্টার, কুলার, কম্পিউটারের মতো সমস্ত প্রকার হোম অ্যাপ্লায়েন্সেস ও ইলেকট্রনিক্স প্রোডাক্ট ক্রয় করার সুবিধা। ভাবছেন কি? চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান মোবাইল ইলেকট্রনিক্স আইটেম মাত্র সহজ কিস্তির মাধ্যমে। আমাদের ঠিকানা শাহিল স্টোর, বিলাসিপাড়া মসজিদ রোড, ফার্স্ট বিল্ডিং, ফার্স্ট ফ্লোর। বিশদে জানতে কল করুন 9081171798 অথবা 8011491966 এই নম্বরে। সাহিল স্টোর একই ছাদের তলায় নিয়ে এলো দারুণ এক সুখবর। এখানে একই ছাদের তলায় রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন, যেমন ভিভো, ওপো, স্যামসাং, আইফোন, রিয়েলমি, রেডমি, পোকো, টেকনো, নোকিয়া, লাভার মতো অন্যান্য ফোন মাত্র লামসাম ডাউন পেমেন্ট দিয়ে নতুন মোবাইল কেনার সুযোগ, তাও সহজ সরল কিস্তির মাধ্যমে। এছাড়া পাবেন পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নতুন ক্রয় করার সুবিধা এবং সার্ভিস সাপোর্টের জন্য আমরা রেখেছি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে মোবাইল সার্ভিসিং এর সুবিধা।